হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল মাই ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একদম অন্যরকম একটি রান্না তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি তোমরা নিরামিষ আমিষ দুইভাবেই রান্না করতে পারবে, কিন্তু আজকে আমি আমিষভাবে রান্না করে দেখাবো। তো আজকে যে রেসিপিটি বানাবো সেটি হলো মুগ ডালের ধোকা। একবার হলো ভিডিওটি দেখে বাড়িতে বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। তো এখানে হাফ বাটি মুগ ডাল বানিয়ে নিয়েছি। ডালটাকে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এখন ডালের স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা আর আদা কাঁচা লঙ্কা বাটা, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছি। তো এখন ডাল বাটাটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু চিনি, হাফ চা চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে 1 চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি মুগ ডালের পেস্টটা। দেখো 1 মিনিট পর ডালের পেস্টও ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আর এদিকে একটা থালায় তেল ব্রাশ করে রেখেছি। এবার ভেজে নেওয়া ডালের পেস্টটা থালায় দিয়ে এইভাবে সাইজ করে ছুরির সাহায্যে তোমাদের যেভাবে ইচ্ছা কেটে নেবে। অন্যদিকে আবারও 1 চা চামচ সর্ষের তেল দিয়ে এক এক করে বড়াগুলো দিয়ে দেব। এক পাশ হয়ে গেছে, এখন অপর পাশও উল্টে দেব। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তারপর একই পাত্রে দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ বাটা, আর দেব আগে থেকে করে রাখা আদা কাঁচা লঙ্কা বাটাটা। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো দিয়ে আবারও একবার মিশিয়ে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ চিনি। আবারও সব কিছু একবার মিশিয়ে নিয়ে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন দিয়ে দেব 1 কাপের মতো গরম জল। জল দিয়ে আবারও মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব 1 থেকে 2 মিনিট। 2 মিনিট পর ঢাকা সরিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে এসছে আর আলুগুলো তো আগে থেকেই সেদ্ধ করা ছিল। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মুগ ডালের বড়াগুলো দিয়ে সব কিছু একবার মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 3 থেকে 4 মিনিট। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। ডালের বড়াগুলো সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও ঘন হয়ে এসছে।
এখন দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে সব কিছু আবারও একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে সার্ভ করে নেব। দারুণ হয়েছিল খেতে, একবার হলো বানিয়ে দেখো, সবাই খুবই প্রশংসা করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর অবশ্যই আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। থ্যাংক ইউ।